এখানে আমি 250 গ্রাম ডাল দিলাম এবং এটা আমি দেখব এটার মধ্যে কি অবস্থা হয়। তো আমাদের কিন্তু এখানে আমরা এটা বুটের ডাল দিয়েছি। দেখেন বুটের ডালটা কিন্তু একদম বেসন হয়ে গেছে। এই যে দেখেন আমি হাতে নিয়ে দেখাচ্ছি, দেখেন এটা একদম পাউডার হয়ে গেছে। আমরা তো জাস্ট অল্প একটু সময় নিয়ে দেখাইলাম। এই যে দেখেন এটা কিন্তু ফুল বেসনের মতো হয়ে গেছে। এই যে দেখেন এখানে কিন্তু আমি ডালটা দিয়ে দিলাম। এখানে আমি 250 গ্রাম ডাল দিয়েছি, আপনি চাইলে এটাতে 400 গ্রাম ব্যবহার করতে পারবেন। এই জিনিসটা আমি অন করে দেখা। তো এখন দেখেন এটার মধ্যে আমরা যেটা করেছি একদম দেখেন এটা কিন্তু একদম পাউডার হয়ে গেছে, দেখছেন? এই যে দেখেন একদম পাউডার। তো যারা ঢাকা এবং ঢাকার বাইরে থেকে দেখছেন ভিডিওটা তাদের উদ্দেশ্য বলছি, সামনে যেহেতু রমজান, অনেকেরই বাসায় এই ধরনের মিক্সার গ্রাইন্ডারের খুব দরকার। আপনারা চাইলে কিন্তু এই প্রোডাক্টগুলো অর্ডার করে নিতে পারেন। আমাদের কাছে 3 পিসের হবে, 4 পিসেরও হবে। আপনি যদি 3 পিসেরটা নেন, 3 পিস হচ্ছে 850 ওয়াট, এটা আমরা ডিসকাউন্ট অফার দিচ্ছি 3900 টাকায়। এবং যারা 4 পিস নেবেন সেক্ষেত্রে এটা ডিসকাউন্ট অফার দিচ্ছে, এটার ওয়াট হচ্ছে 1000 ওয়াট, এটার প্রাইস দিচ্ছি 5500 টাকা। আসসালামু আলাইকুম, কোকারিস পার্কের পক্ষ থেকে জহিরুল ইসলাম বাবু বলছি। আজকে কিন্তু আমরা কথা বলবো জাইপানের সুপার কোয়ালিটিফুল মিক্সার গ্রাইন্ডার নিয়ে। আজকে আমাদের কাছে জাইপানের যে মডেলটা আছে এটা মূলত 5 in 1, এটাকে মূলত ফ্রুটিকা মডেল বলা হয়। এটার মধ্যে 4টা জগ থাকবে এবং সুপার ফাস্ট মোটর থাকবে, যেটা দিয়ে কিন্তু আপনি হলুদ, মরিচ, আদা, রসুন, চালের গুঁড়া থেকে শুরু করে যত প্রকার মশলা আছে খুব সহজেই করতে পারবেন। যেহেতু সামনে রমজান, তো সেই ক্ষেত্রে কিন্তু এই ধরনের একটা ব্লেন্ডারের খুবই দরকার। যাদের বাসায় নর্মাল ব্লেন্ডার আছে, চাচ্ছেন ভালো মানের ব্লেন্ডার নিতে, তারা কিন্তু চাইলে জাইপানের এই ব্লেন্ডারটা নিতে পারেন। তাছাড়া কিন্তু জাইপানের সব ধরনের মডেলের মিক্সার গ্রাইন্ডার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আজকে স্পেশালি আমরা 4 পিসেরটা নিয়ে কথা বলছি, কারণ 4 পিসটা কিন্তু সবচেয়ে জনপ্রিয় এবং এটার প্রয়োজনটা বেশি। এখানে কি কি থাকবে সেটা আমি একটা একটা করে বলে দিচ্ছি। জাইপানের মধ্যে যেটা আপনার 4 পিস বলতে একটা থাকবে হচ্ছে শুকনা মশলার ছোট জার, তারপরে থাকবে একটা ফ্রেশ জুস লাচ্ছি এবং জুস করার জন্য ট্রান্সপারেন্ট, এটা হচ্ছে অ্যাক্রিলিক ফাইবারের একটা জগ। তারপরে থাকবে একটা স্টিলের বড় জগ, এটার মধ্যেও কিন্তু আপনি শক্ত যত রকমের ফল আছে এগুলা জুস করতে পারবেন। চালের গুঁড়াও কিন্তু চাইলে এটার মধ্যে একসাথে 1 কেজির বেশি করতে পারবেন। এরপরে থাকবে একটা মশলার জার, এটাকে মূলত 5 in 1 বলা হয়। 5 in 1 কিভাবে সেটা আমি দেখাচ্ছি। 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস, এই হচ্ছে 4টা। এবং এইটার মধ্যে কিন্তু ফ্রেশ জুস করার জন্য আলাদা করে একটা ছাঁকনি থাকবে, যেটার মাধ্যমে আপনাকে জুসটা ছাঁকতে হবে না, এইটা দিয়ে আপনি জুস করবেন এবং জুসটা ছেঁকেই বের হবে। তো আমাদের কাছে এটা আছে জাইপান ব্র্যান্ডের, এটার ওয়াট কিন্তু 1000 ওয়াট, সুপার পাওয়ারফুল একটা মোটর। এই ব্লেন্ডারে কিন্তু আপনি শক্ত যত প্রকার মশলা আছে সব কিছুই খুব সহজে করে ফেলতে পারবেন। পাশাপাশি সব ধরনের ফলের কিন্তু আপনি ফ্রেশ জুস করতে পারবেন। ফ্রেশ জুসের সিস্টেমটা হচ্ছে জাস্ট আপনি এখান থেকে উপর দিয়ে ফলটা কেটে কেটে দিয়ে দিবেন, এটা লিকুইড জুস হয়ে ভিতরে ছোবাটা থেকে যাবে, বাইরে কিন্তু রসটা চলে আসবে। এটা দিয়ে আপনি ফ্রেশ জুস করতে পারবেন। তারপরে এখানে আরেকটা জগ আছে, এটার মধ্যে আপনি শক্ত ফলের জুস করতে পারবেন, পাশাপাশি এটা বরফ দিয়ে লাচ্ছি করতে পারবেন। এরপরে একটা আছে, এইটার মধ্যে কিন্তু আপনি মাংস, কিমা, আদা, রসুন এবং যত প্রকার ভেজা পেস্ট জাতীয় মশলা আছে, বিশেষ করে ডাল, চাল যাই করে এইটার মধ্যে করে ফেলতে পারবেন। পাশাপাশি কিন্তু একটা ছোট জার আছে যেটার মধ্যে গরম মশলা এছাড়াও আনুষঙ্গিক যত ধরনের শুকনা মশলা আছে আপনি এটার মধ্যে শুকনা মশলাগুলো করে ফেলতে পারবেন। আর আজকে আমরা মূলত যে ব্র্যান্ড নিয়ে কথা বলছি, জাইপান সবার পরিচিত একটা কোম্পানি। এখানে যে জগগুলো দেওয়া আছে এগুলো কিন্তু পিওর স্টেনলেস স্টিল 304 স্টেনলেস স্টিল, এটা কখনোই মরিচা ধরবে না। এবং এটার ভিতরে যে বুশগুলো আছে এগুলো প্রিমিয়াম কোয়ালিটির বুশ। এই বুশগুলো কিন্তু আমরা 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে দিব, মোটরের জন্য দিব 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। তো আজকে আমাদের কাছে মূলত 2টা ব্র্যান্ডের মিক্সার গ্রাইন্ডার আছে, একটা হচ্ছে জাইপান আর একটা হচ্ছে ব্লুবেরি। ব্লুবেরির মধ্যে যেটা আছে এটা মূলত 850 ওয়াট, এটা একটু ছোটখাটো স্লিম টাইপ একটা ব্লেন্ডার। এখানে দেখতে পাচ্ছেন এটার মধ্যে একটা শুকনা মশলার জার থাকবে, একটা জুস লাচ্ছির জন্য জার থাকবে এবং পাশাপাশি কিন্তু একটা আপনার ভেজা মশলার জাগ থাকবে। এটা কিন্তু সম্পূর্ণ স্টেনলেস স্টিলের জগ, এটাও 304 স্টেনলেস স্টিল।
100% এটা কখনোই মরিচা ধরবে না। তো আমাদের কাছে এইখানে যেটা দেখছেন এটা হচ্ছে 3 পিসের, 1 পিস 2 পিস 3 পিস। 3 পিসের মধ্যে একটাতে শুকনা মশলা করবেন, একটাতে ভিজা মশলা করবেন, এবং একটাতে হচ্ছে আপনি জুস লাচ্ছি করবেন, এবং চাইলে এটার মধ্যে কিন্তু আপনি 1 কেজি চালের গুঁড়া একবারে করে ফেলতে পারবেন। তো আজকে কিন্তু আমরা শুকনা একটা জিনিস রেখেছি, সেটা হচ্ছে ডাল। আমরা আজকে শক্ত ডালটাকে একদম পাউডার করে দেখাবো, এটা কমপ্লিট পাউডার হয়ে যাবে। এবং এখানে যে দুইটা ব্লেন্ডার দেখাচ্ছি, দুইটার মধ্যেই কিন্তু আপনি সব কিছুই করতে পারবেন। বিশেষ করে যাদের 4 পিসের দরকার তারা চাইলে এটা নিতে পারেন, যাদের 3 পিসের দরকার তারা চাইলে কিন্তু এইটা নিতে পারেন। আর এই দুইটা মডেলের উপরেই কিন্তু আমরা ধামাকা অফার দিয়ে দিব। দুইটা প্রোডাক্টের জন্যই, মোটরের জন্য পাবেন 3 বছরের গ্যারান্টি এবং বুশের জন্য পাবেন 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ঢাকা সহ বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনি এই প্রোডাক্টটা অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দিব। আর আজকের এটা ডিসকাউন্ট অফার থাকবে। আপনারা যদি 4 পিসের জাইপানের 1000 ওয়াট এই মডেলটা নেন, যেটার মডেল নেম হচ্ছে ফ্রুটিকা জাইপান 1000 ওয়াট, এটার নেম হবে ফ্রুটিকা। এইটা কিন্তু আমরা ডিসকাউন্ট অফার দিচ্ছি মাত্র 5500 টাকায়। 5500 টাকায় পেয়ে যাবেন আপনি এরকম 4 পিস জগের একটা ব্লেন্ডার মেশিন। আর পাশাপাশি আমাদের কাছে আছে এটা 3 পিসের, এটা ব্র্যান্ড হচ্ছে এলজি ব্লুবেরি। এইটা যদি নেন এইটা আমরা ডিসকাউন্ট অফার দিয়ে দিব। এটার মডেলটা হচ্ছে লিভিং গুড, এই যে দেখেন ব্লুবেরি এলজি। এইটা আমরা 850 ওয়াটের, এইটা ডিসকাউন্ট অফার দিয়ে দিচ্ছি মাত্র 3900 টাকায়। ঢাকা সহ বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এই মিক্সার গ্রাইন্ডারটা কিন্তু চাইলে অর্ডার করতে পারেন। তো আমাদের কাছে দুইটা মডেলের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করেন, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিব। ঢাকার মধ্যে যারা নেবে সেই ক্ষেত্রে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিব। যদি 3 পিসেরটা নেন, 3 পিস হচ্ছে 850 ওয়াট, এটা আমরা ডিসকাউন্ট অফার দিচ্ছি 3900 টাকায়। এবং যারা 4 পিস দিবেন সেক্ষেত্রে এটা ডিসকাউন্ট অফার দিচ্ছি, এটার ওয়াট হচ্ছে 1000 ওয়াট, এটার প্রাইস দিচ্ছি 5500 টাকায়। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।